Audio Jungle. Audio Jungle. নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি চিকেনের দো পেঁয়াজা। চিকেনের একঘেয়েমি রান্নার থেকে মাঝে মধ্যেই যদি এই রেসিপিটি তৈরি করে ফেলেন, দারুণ লাগবে খেতে, বাড়িতে অতিথি আসুক বা নিজেরা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে চিকেনের দো পেঁয়াজা তৈরি করার জন্য এখানে 1 কেজি চিকেন নেওয়া হয়েছে। আর চিকেনগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেওয়া হলো। আর চিকেনের সাইজগুলো দেখাই যাচ্ছে যে বেশ একটা বড় রাখা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতন, দেওয়া হলো সর্ষের তেল আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে 30 মিনিট রেখে দেব। অন্যদিকে আমি চিকেনে যে মশলাগুলো ব্যবহার করব সেটা কি কি দেখে নেওয়া যাক। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে 4 টুকরো করে কেটে তার ভেতর থেকে পাপড়িগুলো খুলে নেওয়া হলো। আর দুটো টমেটো চৌকো করে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে। কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর জয়িত্রী। আর দেব ছোট চামচের 1 চা চামচ সাদা জিরে। জিরেতে একটু রং চলে আসলে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। গ্যাসের ফ্লেম হাই রেখে 3 থেকে 4 মিনিট পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ কিন্তু খুব লাল করে ভাজা হবে না। যখন পেঁয়াজের গায়ে হালকা রং আসবে ঠিক সেই সময় কিন্তু দিয়ে দেব 2 চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেবার পরেই কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ে রেখে দেব, কারণ এখানে আমি কিছু মশলা অ্যাড করব। মশলা বলতে তেমন কিছু নয়, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, টেস্টের জন্য 1 চা চামচ ধনে গুঁড়ো। তারপর সমস্ত মশলাই গ্যাসের ফ্লেম লোতে রেখে তেলের মধ্যে ভেজে নিতে হবে। যখন দেখবেন মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে ঠিক সেই সময় দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। লঙ্কাটাকেও তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি টমেটো কুচি। এইখানে দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে নেওয়া আছে, যেটা আগেই কুচিয়ে রাখা হয়েছিল। দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট তেলের মধ্যে টমেটোটা ভেজে নিলে পরে টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে। দেখাই যাচ্ছে কত সুন্দর একটা মশলার কালার চলে এসছে। ঠিক এইভাবেই কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটো দেবার পরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন। টমেটো তেলে মুজে আস্তে আস্তে অন্যদিকে আমি একটা কাজুর পেস্ট তৈরি করব, তাই এইখানে 10-12টা কাজু নিয়ে এগুলোকে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। কাজুর পেস্ট করে নেওয়া হয়ে গেল। এদিকে টমেটোটাও মজে গেছে ও তেল
ছাড়তে শুরু করেছে মশলার থেকে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 চা চামচ কাজু বাদামের পেস্ট। যেহেতু কাজু বাদাম কাঁচা আছে তাই 3 থেকে 4 মিনিট কাজু বাদাম মশলার সাথে কষিয়ে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। কাজু বাদামের পেস্ট দেবার পরেই কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই বারে বারে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাটা এবার পারফেক্ট কষিয়ে নেওয়া হয়ে গেল। ঠিক এই সময়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। এবার চিকেনটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর মশলা মিশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 8 থেকে 9 মিনিট পরে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে চিকেনটাকে একবার মিশিয়ে নেব ওপর নিচ করে। আর খেয়াল রাখবেন যেন নিচের দিকটা লেগে না যায়। দেখা যাচ্ছে যে চিকেন থেকে বেশি কিন্তু জল এখনও বের হয়নি। চিকেন থেকে যেন জল ছাড়তে শুরু করে সেই কারণে আমি এইখানে 100 গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সেই ফেটানো টক দই আমি চিকেনের মধ্যে দিয়ে দেব। ফেটিয়ে নেওয়া টক দই যখন চিকেনের মধ্যে দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে টক দইটা দিতে হবে। তারপর টক দই চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এবার একটি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব জলটা বের হবার জন্য। গ্যাসের অন্য ওভেনে একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি, যেন টেস্টটা আরেকটু বেশি ভালো হয়। ঘিটা গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন দেব ছোট চামচের 1 চা চামচ মৌরি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে থাকবে, না হলে কিন্তু ঘি ও ফোড়ন দুটোই পুড়ে যাবে। দিয়েছি 2টো শুকনো লঙ্কা, সাথে দেব চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঘিয়ের মধ্যে ভেজে নেব। আপনারা চাইলে এইখানে বাটারও ব্যবহার করতে পারেন। এবার দেব যে পেঁয়াজগুলো পাপড়ি ছাড়িয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে ঘিয়ের মধ্যে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজের সাথেই দিয়ে দেব চৌকো করে কেটে নেওয়া টমেটো ও পেঁয়াজ একসাথে নেড়েচেড়ে নেব। আর যেহেতু এটা আমরা আলাদাভাবে দিচ্ছি তার জন্য এর মধ্যে দেব 1/2 চা চামচ লবণ। এটা কিন্তু খুব একটা কুক করতে হবে না, সামান্য কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। আর ওপরে ছড়িয়ে দিচ্ছি কাসুরি মেথি দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর গ্যাসের ফ্লেম অফ করে দেব। অন্যদিকে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে চিকেনটাকে দেখে নেব। দেখাই যাচ্ছে চিকেনের থেকে কিন্তু কত সুন্দর জল ছেড়েছে দই দেবার কারণে। চিকেন কিন্তু প্রায় 80% সিদ্ধ হয়েই গেছে। এবার ওপর নিচ করে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেব। এবার চিকেনের মধ্যে দিয়ে দেব যে আলাদা করে পেঁয়াজ ও টমেটো ভেজে নিয়েছিলাম সেই টমেটো ও পেঁয়াজ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিতে খুব একটা কিন্তু পাতলা ঝোল হবে না, একদম গ্রেভিটা একটু ঘনই থাকবে। তার জন্য সামান্য যে ফ্রাই প্যান ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব।
ভাজা আমাদের তৈরি। এবার দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা 1 চা চামচ। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে দেব। চিকেনের টেস্টটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য ওপরে ছড়িয়ে দেওয়া হলো কুচিয়ে নেওয়া ধনেপাতা দিয়ে তারপরে চিকেনের সাথে মিশিয়ে নেব আর একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব অবজার্ভের জন্য। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চিকেনের দো পেঁয়াজা। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা ছাড়া আমরা কিন্তু একদমই অসম্পূর্ণ। অল ফ্রেন্ড, থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও।